হ্যালো গুড মর্নিং এভরিবডি দিস ইজ পাওল ইয়ার কবিতার নাম কালের যাত্রা কবিতাটি আমার কবিতার বই শিল্পীর চোখে ঘুম নেই থেকে নেওয়া শূন্য পৃথিবীর কোলে মাথা রেখে মা শুয়ে আছে রাজপথে পৃথিবীর গাছপালা নদী মাঠ ঘাট সব শুকনো বীজের মতো যেন নামহীন এক নির্জন দ্বীপ কবি অকবি সদ্য স্নান সেরে ফিরে যায় একে একে মায়ের শুকনো স্থনে পৃথিবীর সব ধুলো জমে আছে কবি ছিটিয়ে দেয় পাত্রের জল অকবি নাক ছিটকে বলে মরামুখ দেখব কবে কবি মায়ের কাছে বসে দেখে নেয় ধমনীর স্পন্দন মায়ের চোখে পৃথিবীর ঘুম কালের পদযাত্রা শক্ত কলিজায় টান দেয় হাজারো সন্তান ক্লান্ত পথিক এক সমুদ্র খিদে নিয়ে ধাক্কা শক্ত পাথরে কবি মুছে দেয় রক্ত কপাল মায়ের চোখের সামনে হাজারো সন্তান মার্চ করছে তাবড়ানো টিনের বাটি নিয়ে শাঁখের আওয়াজ হচ্ছে না কান্না বিদায়ের শেষ বাসী ধূপের গন্ধ বেরুচ্ছে না ছেঁড়া শাড়ির আচলের নিচে এক রাস ধুলো মিছিল করছে আগামী দিনের ইতিহাস গড়ার ছেঁড়া শাড়ির আচলের নিচে এক রাস ধুলো জমে আছে আগামী দিনের ইতিহাস গড়ার থ্যাংক ইউ সো মাচ ফর হিয়ারিং দিস পোয়েট্রি থ্যাংকস এ লট বাই বাই টেক কেয়ার